ওয়েলকাম স্টুডেন্টস, আমার এই এডুকেশন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা মডেল অ্যাক্টিভিটি টাস্কস সাবজেক্ট ইংলিশ ক্লাস 3 যে নতুন মডেল অ্যাক্টিভিটি টাস্ক প্রকাশিত হয়েছে সেটা আমরা সমাধান করব। ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলছি, তোমরা যারা এই চ্যানেলে নতুন এসেছো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। অ্যাক্টিভিটি 1, fill in the blanks with the words from the list given below। এই ব্ল্যাঙ্ক বা শূন্যস্থানগুলো তোমাদের পূর্ণ করতে হবে। কোথা থেকে না, যে শব্দগুলো নিচে দেওয়া আছে, এখানে শব্দগুলো প্রত্যেকটা এক একটা কালারকে আইডেন্টিফাই করছে। এখানে শব্দগুলো এক একটা কালারের নাম। তোমাদের এই যে তিনটে বস্তু দেওয়া আছে, কোন কালার কোন বস্তুর সঙ্গে যোগ হবে সেটা লিখতে হবে। দ্য গ্রাস, গ্রাস মানে কি? ঘাস। ইজ, ঘাসের রং কি? অবশ্যই গ্রিন। দ্য স্কাই ইজ, স্কাই বা আকাশের রং কি? ব্লু বা নীল। দ্য রোজ ইজ, রোজ মানে হচ্ছে গোলাপ, গোলাপের রং কি হয়? রেড। অ্যাক্টিভিটি 2, রিঅ্যারেঞ্জ দ্য লেটার্স টু মেক মিনিংফুল ওয়ার্ডস। অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। এখানে রিঅ্যারেঞ্জ করতে হবে, সাজানো নেই অক্ষরগুলো। তোমাকে অক্ষরগুলো সাজিয়ে একটা নতুন অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। প্রথমটা আছে TAM, এর কোনো অর্থ নেই, কিন্তু আমি যদি এইভাবে সাজাই MAT, ম্যাট, ম্যাট মানে মাদুর। DROO, ড্রু, এরকম কোনো শব্দ হয় না। তো DOOR, ডোর, ডোর মানে দরজা। SSRGA, না, এরকম কোনো শব্দ হয় না, হাস্যকর। তো GRASS, গ্র্যাস, গ্র্যাস মানে ঘাস। 3 নম্বর অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি 3, রাইট 4 সেন্টেন্সেস, 4টে বাক্য লিখতে হবে। অন দ্য বার্ড ইউ লাইক, তুমি কোন বার্ডটাকে পছন্দ করো বা তোমার ফেভারিট বার্ড। অনেক রকম পাখি আছে, যে পাখিটা তোমার প্রিয় সেই পাখি সম্বন্ধে লিখতে হবে। কোন কোন বিষয় লিখতে হবে না, ইউজ দ্য ফলোয়িং পয়েন্টস। কি? নেম অফ দ্য বার্ড, পাখিটার নাম। হাউ ইট লুকস, এটাকে কেমন দেখতে। হোয়াট ইট ইটস, এটা কী খায়। হোয়াই ইউ লাইক ইট, কেন তুমি এই পাখিকে পছন্দ করো। মাই ফেভারিট বার্ড, আমার প্রিয় পাখি। প্রথম পয়েন্টটা ছিল তোমার প্রিয় পাখির নাম কি। প্যারট ইজ মাই ফেভারিট বার্ড, বা যে কোনো তোমরা পাখির নাম দিতে পারো। সেটা তোমরা একটা পিজিয়ানও হতে পারে, আউলও হতে পারে। তো আমি এখানে করেছি প্যারট ইজ মাই ফেভারিট বার্ড, আমার প্রিয় পাখি হচ্ছে, ফেভারিট মানে প্রিয় পাখি হচ্ছে প্যারট বা টিয়া পাখি। ইট হ্যাজ এ কার্ভড বিক, কার্ভড মানে হচ্ছে বাঁকানো, CURVE, কার্ভ, কার্ভড বিক, এর একটি বাঁকানো ঠোঁট, বিক মানে ঠোঁট। অ্যান্ড কালারফুল ফিদার্স, কালারফুল মানে রং বেরঙের, ফিদার্স মানে পালক, তাহলে এর বাঁকানো ঠোঁট এবং রং বেরঙের পালক আছে। এ প্যারট ইটস ইনসেক্টস, প্যারটরা কী খায়? ইনসেক্টস, ইনসেক্টস মানে পোকামাকড়। সিডস, সিডস মানে বীজ। ফ্রুটস মানে ফল। অ্যান্ড মেনি মোর থিংস, এছাড়াও আরও অনেক কিছু খেতে পারে। আই লাভ প্যারটস, এর শেষ পয়েন্টটা ছিল যে শেষ লাইনটা লিখতে হবে তোমাদের, কেন তুমি ভালোবাসো। আই লাভ প্যারটস, আমি প্যারট পাখিদের ভালোবাসি বা টিয়া পাখিদের ভালোবাসি। বিকজ, কারণ দে আর বিউটিফুল, তারা খুবই সুন্দর। অ্যান্ড বিকাম গুড ফ্রেন্ড, গুড পেটস, এবং তারা ভালো পোষ মানে পেটস, পেটস মানে পোষ্য, তারা ভালো পোষ্য হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। সাবধানে থেকো, সুস্থ থেকো, বাই।